ছোটবেলাতে শীত মানেই ছিল পিঠে পায়েসের দিন, পিসির হাতের পাটিসাপটা। বড় হতে হতে শীত মানে হলো আমার একটা প্রিয় সোয়েটার, ওটা পরার সুযোগ। আরও বড় হয়ে গেলাম, শীত তখন এনে দিল মধ্যাহ্নের মদিরতা। শীতের দুপুরের মিষ্টি নরম রোদ মেখে হালকা কিছু একটা গায়ে দিয়ে আধশোয়া হয়ে পড়া সুনীল গাঙ্গুলি অথবা গীতবিতান। আমি গান খুব একটা ভালো গাইতে পারতাম না, গীতবিতান আমি পড়তাম। সেই দুপুরগুলো একসময় বন্ধ হয়ে গেল ব্যস্ত কাঁচের জানালার বাইরে, আর আজ এই প্রবাসে এসে পেলাম শীতের ছোট্ট, খুব ছোট্ট দুপুর। ক্রমশ তা লঘু থেকে লঘুতর হয়ে যাচ্ছে। প্রকৃতির সমস্ত রঙে নিজেকে সাজিয়ে এখন প্রস্তুতি নিচ্ছে সামনের কঠিন পরিস্থিতির মধ্যে নিজেকে বাঁচিয়ে মানিয়ে চলবার। প্রবাসী জীবন আমাকে সুযোগ দিয়ে গেল তাদের সেই প্রস্তুতি দুচোখ ভরে দেখার, যে প্রকৃতির নিষ্ঠুর হাত থেকে নিস্তার নেই কারোর, সেই প্রকৃতির কাছে সর্বসত্তা উজাড় করে দেওয়া। আমি যত দেখি তত নিজের মধ্যে থিতু হতে থাকি। এই আত্মমগ্ন প্রকৃতি, তার এই ধ্যানমগ্ন রূপ আমার এই একলা প্রবাসী জীবনে ভালোবাসতে শিখিয়েছে নিজেকে। না, যে ভালোবাসায় মানুষ স্বার্থপর হয়ে যায় এ তেমন ভালোবাসা নয়। সহজভাবে, সহজ বোধে নিজের ভেতরের সেই আমিটাকে ভালোবাসা। মন খারাপ করলে যে ভালোবাসায় হঠাৎ ঝরঝর করে কেঁদে নেওয়া যায়, মন ভালো হয়ে গেলে যে ভালোবাসায় হঠাৎই আপন মনে নেচে নেওয়া যায়। প্রতিদিনের ছোট বড় যুদ্ধগুলোতে কখনো হার কখনো জিত, হেরে গেলে পিছিয়ে পড়লে নিজেকে বোঝানো সব ঠিক হয়ে যাবে, ঠিক পারব। আর জিতে গেলে নিজেই নিজেকে কিছু উপহার, একটা পুরো রোদ ঝলমলে দিন পা মিলিয়ে চলা অজানা জায়গায়, হারিয়ে যাবার ভয়, আবার রাস্তা খুঁজে পেয়ে নিশ্চিন্তের নিঃশ্বাস, রোজের চেনা আকাশ একটু অন্যভাবে দেখা। একার জন্য রান্না করতে ভালো লাগে না, কিন্তু একাই হোক বা একসাথে খেতে তো হবেই, সেই সত্যিটাকে মেনে কখনো নিজের জন্যেই নিজের পছন্দের কোনো পদ, নিজের জন্যে রান্না, নিজের প্রিয় খাবার করা, এগুলো তো সবসময় সরিয়ে রাখি আমরা। পাশের মানুষগুলোর ভালো লাগা মতন সব কিছু করাতে যেমন আনন্দ হয়, নিজেকে কখনো কখনো ট্রিট দিয়েও বেশ লাগে দেখলাম। শিরশিরানি হাওয়া মনে করায় আমার দিল্লির ঠান্ডা শুরুর কাজগুলো, লেপ কম্বল রোদে দেওয়া, ন্যাপথলিন দিয়ে তুলে রাখা গরমের জামা কাপড়, শীতের সন্ধ্যার ধোঁয়া ধোঁয়া ভাব মনে পড়ে যায়। ছোটবেলায় দিদির সঙ্গে খুনসুটি, বাবার কম্বলবুড়োর গল্প, বড় হয়ে ওঠার সঙ্গে সঙ্গে কত স্বপ্নের ওড়াউড়ি। সময় পেরিয়ে যায়, আমাদের আজকের বোধ সমৃদ্ধ করে আগামীকে, ফেলে আসা ভালো ভালো স্মৃতি, সুন্দর সম্পর্কগুলোকে, ভালোবাসার মানুষগুলোকে যত্নে রাখতে হয়। আর চারপাশের এই বিরাট বিশ্বের বিপুল কর্মযজ্ঞের যা কিছু ভালো, যা কিছু সুন্দর, শুধু সেইটুকুকে যেন এই মনের মনে কুঠাতে তুলে রাখতে পারি যত্ন করে, এই প্রার্থনা করি। আজ এই ঝরা পাথার সমারোহে আর রং মিলন্তির মধ্যে পা মেলাতে মেলাতে মনে পড়ে যাচ্ছে উইলিয়াম বার্কলের দুটো লাইন, টু সি এ ওয়ার্ল্ড ইন এ গ্রেন অফ স্যান্ড অ্যান্ড হেভেন ইন এ ওয়াইল্ড ফ্লাওয়ার, হোল্ড ইনফিনিটি ইন দ্য পাম অফ ইউর হ্যান্ড অ্যান্ড ইটার্নিটি ইন অ্যান আওয়ার। একটি ছোট্ট বালির দানার মধ্যেও যেমন গোটা পৃথিবী খুঁজে নেওয়া যায়, যদি তোমার সেই পৃথিবী খোঁজার চোখটা থাকে, ওই চোখ যেন আমার কাছে আজীবন থাকে ঠাকুর, আর সবাইকে নিয়ে সকলের সঙ্গে জীবনের ছোট বড় সকল মুহূর্তকে আমি যেন সুন্দর করে গ্রহণ করতে পারি, আর সবার সঙ্গে যেন ভাগ করে নিতে পারি। আজ আমি এই রং মিলন্তির মধ্যে অস্তমিত সূর্যের আলোয় এই প্রার্থনা করি।